হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে দেখাবো যে আমার খামারে কিছু ডায়মন্ড ঘুঘু বিক্রি করব। কিছু মাস্টার পেয়ার আছে, কিছু রানিং পেয়ার আছে এবং কিছু নিউ অ্যাডাল্ট পেয়ার আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি একে একে। দেখুন, এই যেটা দেখতেছেন এটা একদম মাস্টার পেয়ার। এই জোড়াটা যদি আমার কাছ থেকে আপনারা নিতে চান তাহলে মাত্র 1500 টাকায় নিতে পারবেন। মাস্টার পেয়ার আমার কাছ থেকে নিলে 1500 টাকা, আর যদি রানিং পেয়ার নেন তাহলে 1200 টাকা। এবার এই যে এখানে দেখতেছেন এটাও কিন্তু মাস্টার পেয়ার। আপনারা যদি এই জোড়াটা আমার কাছ থেকে নিতে চান, এই জোড়াটা নিতে পারবেন 1500 টাকায়। একদম মাস্টার পেয়ার। মাস্টার পেয়ার বলতে আমরা বোঝাই যেগুলো খুব ভালো ডিম বাচ্চা করে এবং বেশ কয়েকবার খুব ভালো ডিম বাচ্চা করেছে সেগুলোকে মাস্টার পেয়ার বলে। আবার এখানে দেখতেছেন এটাও মাস্টার পেয়ার। এই যে প্রথম যেটা দেখতেছেন এটা হলো মাদি, এরপরে যেটা আছে এই যে এটা হলো নর। এই যে দেখুন, ফ্রেন্ডস, এরপরে আরেকটা জোড়া দেখতেছেন। ভালোভাবে আপনাদের দেখাই আমি চোখগুলা। যে এটা যদি নেন এটাও মাস্টার পেয়ার, এটা মাদি, পিছনে একটা নর। এই জোড়াটা নিলে 1500 টাকা রাখা যাবে। আমি বারবার বলছি, যদি আমার কাছ থেকে মাস্টার পেয়ার সিলভার এবং গ্রে কালার মাস্টার পেয়ার গুলো নেন 1500 এবং গ্রে কালারও নিলে 1500, আর যদি রানিং পেয়ার নেন 1200 টাকা। এরপর ফ্রেন্ডস, এখানে দেখুন এক জোড়া ক্যাপ ডাব আছে। এই দেখুন ক্যাপ ডাব, উপরেটা হলো নর, নিচেরটা হলো মাদি। যদি এই ক্যাপ ডাব জোড়াটা আমার কাছ থেকে কেউ নিতে চান তাহলে একদম 4000 টাকা রাখা যাবে। আমি করা চলবে না, একদম 4000 টাকা। যদি ক্যাপ ডাবের দাম মার্কেটে অনেক বেশি, কিন্তু আমার কাছ থেকে নিলে আপনারা একদম কমে নিতে পারবেন। এরপর ফ্রেন্ডস, এই যে আরেকটা জোড়া দেখুন, এই যে গ্রে কালার। এই জোড়াটা যদি আমার কাছ থেকে নেন, এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। এটাও মাস্টার পেয়ার। এই জোড়াটা নিলে মাত্র 1500 টাকা রাখা যাবে। এরপর ফ্রেন্ডস, এখানে দেখতেছেন এই যে আরেকটা জোড়া। এই জোড়াটা যদি নেন এটা হলো রানিং পেয়ার। এই জোড়াটা মাত্র 1200 টাকা রাখা যাবে। রানিং পেয়ার গুলো নিলে 1200 টাকা গ্রে এবং সিলভার এই দুইটা কালার নিতে পারবেন। এখানে একটা বিক্রি হয়ে গেছে, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, এটা না অলরেডি বিক্রি হয়ে গেছে, এটাই আছে। ফ্রেন্ডস, এই জোড়াটা যদি নেন এটা একদম মাস্টার পেয়ার। এই দেখুন, এই জোড়াটা নিলে 1500 টাকা রাখবে। একদম মাস্টার পেয়ার, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম মাস্টার পেয়ার। এই জোড়াটা নিলে 1500 টাকায় নিতে পারবেন। এরপর ফ্রেন্ডস, এখানে আছে যে জোড়াটা দেখতেছেন, যদি এই জোড়াটা নেন এই জোড়াটা মাত্র 1200 টাকা রাখা যাবে। এটা রানিং পেয়ার, এটা 2-3 বার বাচ্চা করেছে, রানিং পেয়ার। এটা নিলেও নিতে পারবেন মাত্র 1200 টাকায়। আপনারা রানিং পেয়ার গুলো আমার কাছ থেকে নিতে পারবেন, একদম সুস্থ এবং একদম অ্যাক্টিভ। অসুস্থ পাখি হলে ডাবল টাকা মূল্য ফেরত, অর্থাৎ ডাবল টাকা ফেরত দেওয়া হবে যদি অসুস্থ কেউ প্রমাণ করতে পারেন। এরপর ফ্রেন্ডস, এখানে একটা আছে লাল। এটা যদি আপনারা নিতে চান এই জোড়াটা 4000 টাকা রাখা যাবে। দেখুন একদম লাল। এই লাল কালার পেয়ারটা যদি আপনার ডায়মন্ড জোড়াটা নিতে চান তাহলে 4000 টাকা রাখা যাবে। এরপর ফ্রেন্ডস, এখানে আছে এই যে এখানে দেখতেছেন গ্রে কালার, এটাও রানিং পেয়ার। এই জোড়াটা যদি আমার কাছ থেকে আপনারা নিতে চান এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় আপনারা এই রানিং পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারবেন। এরপর ফ্রেন্ডস, এখানে দেখতেছেন এটাও রানিং পেয়ার। এই জোড়াটা নিলে
1200 টাকা রাখা যাবে। এই জোড়াটা নিলে মাত্র 1200 টাকা আপনারা এই জোড়াটাও নিতে পারবেন। এটাও রানিং পেয়ার, একদম রানিং পেয়ার। এরপর फ्रेंड्स এখানে দেখুন কিছু অ্যাডাল্ট পেয়ার আছে, এগুলো নিলে মাত্র 1000 টাকা জোড়া। ভালোভাবে দেখুন, এগুলা যদি আমার কাছ থেকে নেন এগুলা মাত্র 1000 টাকা জোড়া রাখা যাবে। এগুলা একদম অ্যাডাল্ট পেয়ার। এরপরে फ्रेंड्स কিছু জাবা দেখাচ্ছি, দেখুন এই যে এটা হলো সিলভার কালার জাবা। এই জাবা জোড়াটা আমার কাছ থেকে নিতে চান, একদম রানিং পেয়ার। এই জোড়াটা নিলে 2500 টাকা রাখা যাবে, একদম রানিং পেয়ার। জোড়াটা নিলে 2500 টাকা রাখা যাবে। এই যে এটা দেখতেছেন মাদি, আর এটা হলো নর। দেখুন একটা টকটকে লাল চোখগুলো, আর একটা চোখ আছে সাদা। আবার এখান থেকে আরেকটা জোড়া আছে, দেখুন এখানে ফন্টটা হলো রেড আই, মানে লাল চোখ। ফন্টটা হলো লাল চোখ আর ব্ল্যাকটা হলো কালো চোখ। আপনারা যদি শুধু মাদিটা নিতে চান, ফন্ট কালারটা হলো মাদি, শুধু মাদিটা নিতে চান তাহলে মাদিটা একদম 1500 টাকা রাখা যাবে। আর যে জোড়াটা নিতে চান তাহলে 2500 টাকা এই জোড়াটা রাখা যাবে। দেখুন জোড়াটা নিলে মাত্র 2500 টাকা রাখা যাবে। এরপর फ्रेंड्स এখানে দেখতেছেন এই জোড়াটা দুইটাই ব্ল্যাক জাবা পাখির। এই জোড়াটা যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান, জাবা পাখি সাধারণত ভীতু পাখি, আমরা জানি অনেক ভয় পায়। এই জোড়াটা আপনারা নিলে আমার কাছ থেকে 2500 টাকা নিতে পারবেন, একদম মাস্টার পেয়ার, মাত্র 2500 টাকা। এরপর फ्रेंड्स কিছু একদম ব্যতিক্রমী কিছু বাজরিগার আছে। এই যে দেখতেছেন একটা বাজরিগার, এটা একদম জাক্কাস মিউটেশন। এটা হলো মাদিটা, এটা হলো নর। এই জোড়াটা যদি আমার কাছ থেকে নেন, এই জোড়াটা নিলে মাত্র 1200 টাকা রাখা যাবে। নর মাদিটা কিন্তু টাফ।